আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আমার ভুলের কারণে আজ পাখিটি অসুস্থ এবং আঘাতপ্রাপ্ত। পাখিটি মাথায় আঘাত পেয়ে অনেক রক্ত বাইর হয়েছে এবং অনেকটা অসুস্থ হয়ে পড়ছে। আমি পাখিটি এই খাঁচার ভিতরে রাখছিলাম। খাঁচার ভিতর থেকে যে কার্টুনটা দেখছেন, এই কার্টুনটি আমি বাইরে বাই করছিলাম। খাঁচার ভিতর থেকে বাইরে বাই করার পর পাখিটি অনেক ভয় পাইছে। ভয় পাওয়ার কারণে পাখিটি নিজেই খাঁচার সাথে আঘাত করছে। আঘাত করার কারণে দেখুন মাথায় রক্ত বাইর হয়ে মাথাটা অনেক পরিমাণ ক্ষতি হয়ে গেছে, অনেক রক্ত বাইর হয়েছে। পরবর্তীতে আমি প্রোভিন ও ডেক্সট্রোরেক্স 25 ইঞ্জেকশন আমি নিয়ে আসি। প্রোভিনটা হচ্ছে যারা মানুষের বিভিন্ন জায়গায় কাটা ঘায়ে স্থানে দিয়ে থাকে, এটাই আমি পাখির দেব। আর স্টক্স 25 ইঞ্জেকশন, এটা 2 ফোঁটা খাওয়াই দেব। প্রোভিনটা খুলবেন, খুলে অল্প একটু হাতে নেবেন। হাতে নেওয়ার পর মুখটা আটকাবেন, আটকায় রাখার পরে পাখিটাকে ধরে প্রোভিনটা পাখির মাথায় লাগিয়ে দিবেন। অল্প একটু লাগিয়ে দিবেন, যাতে বেশি দিলে পরে আবার পড়ে না যায়, পড়ে অন্য কোথাও না লাগে। সাবধানতার সহিত দিবেন অল্প একটু। চারিদিকে যতটুকু আঘাত পাইছে শুধু সেখানেই ভালো করে লাগাই দিবেন। পরবর্তীতে আমি আবার নতুন একটি আইসক্রিমের কার্টুন নিয়ে এসে খাঁচার মধ্যে দিই এবং পাখিটি রাখি। এখন পাখিটি মোটামুটি ঠিকভাবে আছে। দেখা যাক পরবর্তীতে আবার কি হয়। ধন্যবাদ সবাইকে।